হাই ফ্রেন্ড, আজ আমাদের কাছে একটি ফোর্ডের ইকোস্পোর্ট গাড়ি এসছে। তো ইকোস্পোর্ট গাড়ির ফ্রন্ট সাইড হুইল এবং ব্যাক সাইড হুইল দুই সাইডেই হুইল সার্ভিস করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। প্রথমে কিন্তু আমরা ফ্রন্ট সাইড হুইল যে ডিশ প্যাড আছে সেটা খুলছি, সেটা সার্ভিস করার পরে ব্যাক সাইড হুইলে সার্ভিস করব। হোন্ডা, মারুতি এসব গাড়ির কিন্তু ক্যালিপারে সবসময় 12 নম্বর 14 নম্বর নাট থাকে, কিন্তু এখানে ফোর্ড গাড়িতে এলেঙ্কি নাট দিয়েছে। এলেঙ্কি নাটই থাকে কিন্তু ফোর্ড গাড়িতে। আমাদের ক্যালিপার খোলা হয়ে গেছে। ক্যালিপারের বুশে কিন্তু আমাদের সবসময় গ্রিস করে নিতে হয়। গ্রিস করলে ক্যালিপারটা ঠিকঠাক কাজ করে। আমাদের সামনের চাকা কিন্তু কমপ্লিট। এবার আমরা পেছনের চাকা ধরবো, পেছনের চাকাটা কমপ্লিট করব। এলাঙ্কি দুটো টাইট করলে কিন্তু আমাদের সামনের চাকা কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু আমরা ফোর্ড গাড়ির ব্যাক হুইল সার্ভিস করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমাদের পেছনের চাকা কিন্তু সার্ভিস হয়ে গেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখুন। ধন্যবাদ।